আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসছি রিয়াদ ইলেকট্রনিক্সে। এখানে সকল ধরনের টিভি সার্ভিসিং করা হয়। আপনার স্যামসাং, সনি, এলজি ব্র্যান্ডের সকল ধরনের টিভি তো ভাই সার্ভিস করেন? হ্যাঁ, মেশিন দ্বারা সার্ভিসিং আচ্ছা করা ভাই, হয়। এই যে কাজটা করতেছে এটা কি কাজ করতেছে মূলত? এটা প্যানেল রিপেয়ারিং করা হইতেছে আপনার বন্ডিং মেশিন দিয়া। মানে যে প্যানেলে যে দাগ উঠায় আর কি। হ্যাঁ, প্যানেল আচ্ছা। ড্রিলিং করলে হুম। এটা দিয়ে রিপেয়ারিং করা হয়। মানে এই মেশিনের দ্বারা আপনার সকল ধরনের প্যানেল আপনি রিপ্লেস করতে পারবেন, মানে ঠিক করতে পারবেন। রিপেয়ারিং করা যায়। আচ্ছা, তো এটা খরচ কেমন কি আসে? সর্বনিম্ন খরচ আমরা করি আমরা। যে মানে ধরেন 55 ইঞ্চি টিভি যদি এটা ডিসপ্লে দাগ করে যায়, ওইটা ঠিক করতে কত টাকা লাগতে পারে? এটা আপনি 3 থেকে 4 হাজার টাকা। 3 থেকে 4 হাজার টাকা। আর যদি নতুন লাগাইতে যাই তাহলে? নতুন লাগাইতে হলে আপনার 25 থেকে 30 হাজার টাকা। মানে 25 থেকে 30 হাজার টাকার কাজ আপনার মাত্র 2 থেকে 3 হাজার টাকা করে দিতে আসছে। হ্যাঁ। তো দারুন। তারপরে এখানে তো ভাই আপনারা এখানে কি শুধু ব্র্যান্ডেড টিভি রিপেয়ার করেন নাকি আপনার চায়না টিভি বা আদার্স যত জিনিস? সার্ভিসিং করি আমরা চাইনিজ, তারপরে সনি, স্যামসাং, এলজি সব ধরনের টিভি সার্ভিসিং করা হয়। আমাদের ছবি ব্ল্যাক স্ক্রিন হয়ে গেল, আমাদের কাছে সব ধরনের টিভির মাদারবোর্ডও আছে। আমাদের নিচতলা দোকান আছে একটা। মানে আপনারা সব ধরনের টিভি আর কি রিপেয়ার করে থাকেন। আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায়? এটা উত্তরা আজমপুরে এবি সুপার মার্কেট, দোতলায় রিয়াদ ইলেকট্রনিক্স।